ধ্রুবদা উঠছেন? এই তো আমি তো রেডি ভাই, আমি তো ড্রেস পরে বসে আছি। আমি কি এখন বেরোবো? আরে ভাই দ্রুত উঠেন। আচ্ছা ঠিক আছে, আমি আমি একটু পরে বেরোচ্ছি তাহলে। আমি কিন্তু ড্রেস পরে রেডি হয়ে আছি, জাস্ট এখনই বেরোবো। ওকে বস। গুড মর্নিং। নদীর ঘাটে কেউ নেই, বোধহয় আমাকে একলাই পার হতে হবে। আবারও স্বাগতম পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র রায়খালী। এই হলো শান্তি। এই জন্য আমি বারবার বলি, ইফ ইউ ফিল অ্যালোন, থিঙ্ক ওয়ান্স অ্যাবাউট দ্য নেচার, ইটস অলওয়েজ উইথ ইউ। বাই দ্য ওয়ে, পাহাড়ের অনেক ঢালু বেয়ে উঠতে হচ্ছে, অনেক ঢালু পাহাড়। গান কিন্তু আমি চালাচ্ছি না, গান কিন্তু এই যে যারা উপর নিচ থেকে পাথর বোঝাই করে নিয়ে যাচ্ছে এরাই চালাচ্ছে, মনে হয় রিফ্রেশমেন্টের জন্য। এটা কি আসতেছে? বাগবার লোক নাকি? খাবার পানি একদম অরিজিনাল। আমি যতটুকু জানি এই পাহাড়ের পানিগুলো খাওয়া যায়, রাইট? হ্যাঁ, ঝর্নার ঝর্নার। আমরা অনেক গভীরে চলে এসেছি, পাহাড়ে অনেক গভীরে, যেখানে একদমই লোকালো নেই। আমি জানি না এখানে আমাকে কোনো বেঁধে বেঁধে রাখবে কিনা। আমাদের বেঁচে থাকার জন্য চাই পানি, আর আমি পানি আনতে ভুলে গেছি। মাই ব্যাড লাক, মাই গড। আমার মনে হচ্ছে যে এই পানিটা খাওয়া যাবে, এই যে, কারণ এখানে ওনারা পূজা দিয়েছেন, যেটা দেখতেছি পরিষ্কার। ঠান্ডা। আরও প্রায় 1 ঘন্টা ট্রেকিং বাকি আছে না? এবারে এত রিস্কি জায়গা, মাই গড। আমি যদি ট্রেকিং শু পরে না আসতাম, মনে হয় এতক্ষণ আমি 2-3 বার ধুমধাম পরেই যেতাম। এই জায়গাতে সবাই পড়তে চাই। আরে ভাই, লতা পাতা ধরে উঠতে হবে, দেখতেছি। পারবা? পারবো আশা করি। দৌড়ে নামবো। আস্তে আস্তে ভাই, বুঝছেন? ঠিক আছে। এই যে ঢালুগুলো সবগুলো পার করে অনেক কষ্ট উঠলাম। উপরে উঠে যাবে না? ইজ দিস 5? এখানে অনেকের নামও লিখে রাখছে, T+P। আর এখানে প্রচুর পিছলা, প্রচুর প্রচুর আইসে। মনে হয় আইফোনটা ফালা আসছে ওখানে, দেখতে হবে আবার। আমার মেন গিয়ারটা ফালা আসছে। আরে আছে ব্যাগে? ওই যে ছোট প্যাকেটটাতে একটু দেখেন তো, মনে হয় ফালা আসছে আমি ওখানে। নাই, ওটাতে দেখেন তো।
মানে ওই সাইডে একটা আটটা আছে ওইটাতে আছে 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 মাই গড এখানে তো নেটওয়ার্কও নাই কল দিলেও শোনা যেত না শর্ট কমতেছে আগে থেকে একদম এখানে পানি এখানে পর্যন্ত উঠে যায় যেখানে দাঁড়ায় আছে এখানে পর্যন্ত এখানে পর্যন্ত চলে আসে গো ফ্রিজের চেয়েও ঠান্ডা বরফে মার চেয়েও ঠান্ডা এখানে অনেকগুলো মহামানব তাদের স্মৃতি রেখে গেছে নাম লিখে দিয়ে গেছে বাই দ্য ওয়ে এই ঝর্ণা দেখতে এসে আমাদের বেশ কিছু শিক্ষা হয়েছে এক নম্বরে হচ্ছে যে পানি না নিয়ে আসা দুই নম্বরে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ পলিথিন না আনা কারণ পলিথিন না আনার কারণে পানি ঢুকবে পানি ব্যাগে ঢুকবে পানি একবার যদি পড়ে যান তাহলে ব্যাগে তো ঢুকবেই যদি এরকম ওয়াটারপ্রুফ ব্যাগ না হয় শেষ ভিতরে যা সব শেষ আর তিন নম্বর হচ্ছে ওই যে মোবাইলে কতগুলো প্যাকেট আছে না যেগুলো নিয়ে ওয়াটার ড্রাইভ করে ওইগুলো না আনা চার নাম্বার হচ্ছে গ্রীষ্মকালে ঝর্ণা দেখতে আসা সবচেয়ে বড় ভুল যেমন আমরা গেলাম পানি ছিল তুলনামূলকভাবে একটু কম ছিল কারণ আমি ছবিতে দেখছিলাম একদম ঝিরিঝিরি কিন্তু তখন বর্ষাকাল ছিল আর বর্ষাকালের রিস্কও কিন্তু বেশি প্রচুর পরিমাণে পিছলা এখানে আমি একবার পড়ছি আমার ধ্রুবদাও একবার পড়লো আমার ফোনও একবার পড়লো ধ্রুবদার ফোনও একবার পড়লো পানির মধ্যে একদম ভালো করে চুবানি খেয়েছে সো অবশ্য পলিথিন মাস্ট অবশ্যই এই যে ট্রেকিং শু মাস্ট দেখাচ্ছে না জানি না কারণ যে পরিমাণ পিছলা একবার পড়লে মনে করেন শেষ